কিন্তু আমাদের গ্রামে হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার আনাদার ব্লগ। তো সবাইকে গুড মর্নিং। আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে সারা দিন, আজ 2-3 দিন ধরে বৃষ্টিটা হচ্ছে, একদম বন্ধই হচ্ছে না। আর রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মানুষজন খুব একটা বেরোতে পারছে না। তো আমি এখান থেকে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে কী অবস্থা। এই দেখুন, এই হচ্ছে সেই শশাঙ্ক, সেই ছেলেটা কিন্তু সেদিন আমার আগের ভিডিওতে দেখেছিলেন যাকে। এই দেখুন, আর দেখছেন চারিদিকে একদম মানে রাস্তাঘাটে কেউ নেই। সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছে। শশাঙ্ক ছাতা নিয়ে বেরিয়েছে, ওদের জাল পেতেছিল এই খালে। ট্যাংরা মাছ টাছ পড়েছে অনেক। ট্যাংরা মাছ পড়েছে, ট্যাংরা মাছ। তাহলে বৃষ্টি হয়ে কিছু হোক আর না হোক একটা উপকার হয়েছে, সেটা হলো এই মাঠে কিন্তু জল কমে গিয়েছিল। বৃষ্টি হয়ে এই ধানগুলো মানে দেখছেন কত সুন্দর, এই 2-3 দিনে ধানের কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে। কিন্তু কয়েকদিন আগে এই অবস্থা ছিল না, অবস্থা খুব খারাপ ছিল, কেননা অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছিল না। বৃষ্টি হয়ে উপকার হয়েছে, অনেকের ক্ষতি হয়েছে। দেখা যাচ্ছে যাদের জলকট্টর মাছের ফিশারি আছে, অনেক জায়গায় হয়তো ভেঙে গিয়ে থাকতেও পারে, যেহেতু 2-3 দিন বৃষ্টি। আরেকটা জিনিস, চলুন সেদিন যে দেখিয়েছিলাম আমার প্রথম ব্লগে, যে মাঠে আমাদের যে ঘনি পাতা থাকে, সেদিন তো মাছ পড়েনি, কিন্তু রাত্রে বৃষ্টি হওয়ার কারণে আজকের মোটামুটি মাছ পড়েছে। চলুন দেখে আসি। হরিণী চিংড়ি, হরিণী চিংড়ি পড়ছে এতগুলো। মটি মাছ, এ আমার পোকন কাকা। আর এ লোক এত মাছ ধরার অভিজ্ঞতা, এ লোক এই যতটা বয়স হয়েছে পুরো বয়সটা কিন্তু ও লোক এই মাছের পিছনেই কাটিয়ে দিয়েছেন। এই দেখুন এরা আবার কি পড়েছে দেখুন, বর্ষা। রিমি কি পড়েছে এটা? মাথায় ঘোমটা নয়, এইগুলো কিন্তু আমাদের এই গ্রামে আগেও খুব ব্যবহার হতো এইগুলো, কিন্তু এখন রেইনকোট বেশি ব্যবহার হয়। আগে এগুলো যারা মাঠে ধান টান রুইতে যেত তারা বেশি এইগুলো ব্যবহার করতো। চলে বৃষ্টি আসছে, তাদের বাড়ি চলো। ভাগনাকে পাঠিয়েছিলাম কচুরির দোকানে কচুরি আনতে, তো কচুরি পাইনি, এনেছে পরোটা। এই দেখুন, পরোটা খাওয়া হবে বর্ষায়। দোকানে বসে বসে কি করবো, এখন তো লোকজন আসবে না বাজারে। পরোটা খাওয়া হবে। আর কিছু মাছ কিনেছি বাড়িতে, মাছ দেখিয়েছিলাম না,
মাছ পড়েছিল, তারপরেও বাজারে এসে মাছ কেনা হয়ে গেছে অনেকগুলো। ধরুন চিতি কাঁকড়া কিনেছি, টক খাবো বর্ষায়। সাথেতে মাছ বলে যত সম্ভব। মাছটা অনেকে খায় না, অনেকে খায়। খুব ভালো একটা মাছ। চলুন মাছটা দেখাই আপনাদের। মাছের নামটা আর কি নাম আছে যদি কেউ জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। কার কার খেতে ভালো লাগে অবশ্যই ওটাও জানাবেন কিন্তু। চলুন মাছটা দেখি। এই হচ্ছে সেই সাথেতে মাছ, অনেকে অনেক নামে ডাকে। বড় বড় হয়। পুরোটাই আমাদের বাজার। ভ্যান স্ট্যান্ডের গাড়িওয়ালাগুলো খুব চিন্তায় আছে, লোকজন আসছে না তো কী হবে, থাকবে না ঘুরে বাড়ি যাবে এটাই ভাবছে। কেমন বৃষ্টি হচ্ছে কেমন? আমাদের সামনেও একটা মেন রোড আছে, চলুন ওইখানে দেখানোর চেষ্টা করছি আমি। দূর দূর দেখতে পাচ্ছেন কিছু দেখা যাচ্ছে না, শুধু বৃষ্টি। এই পুরোটা জলকর এরিয়া। এত বৃষ্টি হচ্ছে এখানে, কিন্তু যাদের জলকর আছে তাদের কিন্তু এখন কপালে চিন্তার ভাঁজ এসে গিয়েছে। ব্লগটা এখানে শেষ করলাম। আর সবসময় যেটা বলার, যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। যেহেতু আমরা নতুন ইউটিউবে এসেছি, হয়তো কথাবার্তা ঠিকঠাকভাবে বলতেও পারি না, আমরা একটু সমস্যা হয়, সবাই জানেন সেটা। নতুন ইউটিউবে আসলে এই যে ক্যামেরার সামনে কথা বলতে গেলে একটা ট্রেনিং লাগে, সেটা আমাদের এখনও হয়ে ওঠেনি। আস্তে আস্তে ভিডিও বানাতে বানাতে আমরাও শিখে যাব। আর এইভাবে যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করবেন। তো থ্যাংক ইউ, দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।